সাবস্ক্রাইবটা মেন জিনিস। এটা করলে আপনারা দেখাতে যাচ্ছি দেখবেন পাশে বেল আইকনটাকে বলতে পারেন আর কি, ক্লিক করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও দেব, আপনারা সাথে সাথে দেখবেন, নোটিফিকেশনে চাপ দেবেন, চলে দেখা যায় আছে দু একজন মানুষের কিন্তু অনেক চেষ্টা করেও মেলাতে পারে না। আজ তাদের জন্যই খেলাটা সহজ করে নিয়ে আসছি। খেলাটা হচ্ছে 6টা পাশ আছে, 6 পাশ মিল করতে হবে। আপনারা দেখছেন হয়তো বা এই যে লেখাগুলো বুঝতেছেন, কিন্তু আসলে এফ আর ইউ আর ড্যাশ ইউ ড্যাশ এফ ড্যাশ কি এটা আসলে বুঝতেছেন না। তো আপনাদের প্রথমেই একটা ধারণা দিয়ে রাখি যে এটা হচ্ছে আমার সামনে, এটা হচ্ছে ডান সাইডে, এটা হচ্ছে বাম সাইডে, এটা হচ্ছে নিচে, এই লাইনটা নিচে, এটা মাঝে, এটা উপরে, এটা পিছনে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সেই হিসাবে এফ মানে ফেস মানে সামনে, আর মানে রাইট আর কি আপনার ডান পাশেরটা, ইউ মানে আপ, এই হচ্ছে আপ। আর যখনই ড্যাশ থাকবে তখনই বুঝতে হবে তার উল্টোটা, আর এইদিকে, ঠিক আছে। আর ড্যাশ হলে এইদিকে, ঠিক আছে। লেফট হলে আপনার এইদিকে, এটা লেফট, আর এইদিকে হচ্ছে লেফট ড্যাশ, ঠিক আছে। আশা করি প্রথম দিকের ধারণাটা পাইছেন, ঠিক আছে। এখানে একটা জিনিস বোঝাই দেই, আর ডি মানে আর ড্যাশ ডি ড্যাশ, আর অর্থাৎ এই আর ড্যাশ মানে রাইট ডাউন ড্যাশ, একটু উল্টোটা। প্রথমে বলছি আর হচ্ছে উপরের দিকে, তাহলে তার বিপরীত ড্যাশ মানে বিপরীত এইটা, আর ডাউন মানে নিচে, ডি মানে ডাউন মানে নিচে হচ্ছে ডাউন হচ্ছে এইদিকে, ঠিক আছে। তাহলে ডাউন ড্যাশ মানে ডি ড্যাশ এইদিকে, ঠিক আছে। ডি ড্যাশ, ডি মানে এদিকে, ঠিক আছে, ডি ড্যাশ এদিকে। তাহলে চলুন শুরু করি। আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ, আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ, ঠিক আছে। প্রথমে ধারাবাহিকভাবে কিছু দূর যাওয়ার পর যখন এই সূত্রগুলো লাগবে, তখন প্রথমে আপনার প্লাসের সূত্র লাগবে, তারপর মিডিলের সূত্র, মিডিলটা কি দেখাই দেব, কর্নারটা কি দেখাই দেব, তারপর রেডি মানে একদম ফিনিশিং, যেটা রেডি হয়ে যাবে একদম এরকম, তখনকে সূত্রটা এই নিচে লাস্টে। তাহলে এখন এটা আমি সরাই রাখি, আর এটা ভাজাচ্ছি। ভাববেন না যে মানে আমি দেখে করতেছি আর কি, মনে করেন চোখ বুঝে আমি ভাজাচ্ছি, ঠিক আছে। যেদিক সেদিক ইচ্ছা, আপনার ইচ্ছা এইরকম যেদিক সেদিক দিয়ে ভাজাই নিলাম, ঠিক আছে। একদম ভাজাই দিচ্ছি, দেখুন, দেখছেন, আরো ভাজাই নিচ্ছি। আপনারা বলতে পারেন যে দেখে ভাজাইছে বা ইচ্ছা করে, এরকম চোখ বুঝে যেদিক সেদিকে আপনার ভাজাই নেবেন, মানে ধরুন কাউকে দিয়ে দেবেন যে এটা ভাজাই দাও। আর একটা কথা কি, ওই যে সূত্রগুলো অবশ্যই ওই কটা সূত্র মনে রাখতেই হবে, না রাখলে কিন্তু এটা ভাজানো কখনোই সম্ভব না। মজার বিষয় হচ্ছে একটা, যে আসলে এটা আমিও ইউটিউব দেখেই শিখেছি, তার মধ্যে কিছু শর্টকাট করে আর কি নিজের মতো করে জিনিসটা করছি, যার কারণে একটু সহজ হবে আপনাদের আশা করি।
বাজানো শেষ। এখন একটা জিনিস মনে রাখবেন, গুরুত্বপূর্ণ বিষয়, এই মাঝের গুটিগুলো কখনোই কিন্তু সরে যায় না, ঠিক আছে? মাঝের গুটি কখনোই সরে যায় না, মাঝের গুটি মাঝেই থাকে, সরে সাইডেগুলো সরে যায়, ঠিক আছে? তারপর আপনার এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা গুটির মাঝে, দুইটা গুটির মাঝে, দুইটা গুটির মাঝে, দুইটা গুটির মাঝে, এই গুটিটাও শুধু এই মাঝে মাঝেই যাবে, ঠিক আছে? চারপাশে এটা যাবে, কখনোই কোনায় বা মাঝে যাবে না। আর এই কোনার গুটি সবসময় কোনায় যাবে, ঠিক আছে? যে কোনো কোনায় যেতে পারে। সেক্ষেত্রে প্রথমে যে সর্বপ্রথম কাজটা করবেন সেটা হচ্ছে আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, এই পাশে কি আছে বা এই পাশে কি আছে তার অপোজিট সাইডে একটা প্লাস তৈরি করতে হবে। প্লাসটা কীভাবে তৈরি করবেন? যদি মনে করেন যে আমি এটা সাদার অপোজিটে হলুদ আছে, সবসময় হলুদ থাকবেই, যেটাই থাক। মনে করেন যদি অন্য একটা এটা মানে কিউবে যদি সাদার পাশে হলুদ না থাকে, লাল থাকে, থাক, সমস্যা নাই, সেটাই হবে। বা লালেরও পাশে আপনার কমলা কালার আছে, অন্য কালারও থাকতে পারে, আপনার সবুজ থাকতে পারে, নীল থাকতে পারে, যাই থাক। একটা জিনিস লক্ষ্য করে, এই কালারটা লক্ষ্য করে অপোজিট সাইডে প্লাস করতে হবে, ঠিক আছে? তাহলে আমার এখানে মনে করেন যে হলুদ আছে, এই যে মাঝে হলুদ, এই পাশে সাদা, তাহলে আমি এই সাদা একটা প্লাস তৈরি করব। সাদায় যদি প্লাস তৈরি করি এইভাবে, তাহলে হলুদ গুড়টা মাঝে রেখে প্রথমে এই পাশে চারটা, মানে মাঝে চারটা সাদা গুটি আনতে হবে, ঠিক আছে? সাদা গুটি আপনারা চেষ্টা করলেই আনতে পারবেন, এটা কোনো বিষয় না। আমি আনতেছি, দেখেন একটা আনছি, এই একটা আনলাম। এটা কোনো ফ্যাক্ট না, এটা আসতেও বা নাও পারে, সরাই রাখি আপনাদের বিষয়ে। আরেকটা চলে আসছে, দেখেন, দেখছেন? এটা আপনি আনবেন, মানে এইরকম নাও আসতে পারে, আপনি নিয়ে আসবেন, আনা কোনো ব্যাপার না, এটা সবাই পারে। এই দেখেন আরেকটা সাদা, তাহলে আমার চারটে সাদা হয়ে গেছে। এটা না থাকলেও সমস্যা নেই, সরাই দিচ্ছি। এই দেখুন চারটে সাদা, এই পাশে কিন্তু সাদা আছে, আর এটা হলুদ। মনে রাখবেন এই পাশে যেটা সাদা, এই পাশে অবশ্যই ওই গুটিটা রাখতে হবে, ঠিক আছে? এখন এই যে লাইন, এই লাইনগুলোতে মিল নাও থাকতে পারে, মিল এই যেটা মিল আছে সোজাসুজি আপনারা একদম ওই পাশে দিয়ে দেবেন, দুই পাশ দিয়ে, ঠিক আছে? তারপর এটা কালারটা মিলাতে হবে, এখানে এই যে কালারটা মিললাম, এটা একদম নিচে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইভাবে নিচে দিয়ে দিলাম। তারপরে এই কালারটা মিল করতে হবে, এই গুটি আর এই গুটিটা, এই যে মিল করলাম, একদম নিচে দিয়ে দিতে হবে। তারপর এই কালারটা মিল করতে হবে, এই কালারটা মিল করলাম, একদম নিচে দিয়ে দিলাম। ওই পাশে কিন্তু আমার একটা প্লাস তৈরি হয়ে গেছে, এই দেখেন প্লাস তৈরি হয়ে গেছে এখন। আর আমার এই দুইটা করে গুটি ঠিক কালার আছে। হ্যাঁ, এখন আমার কাজ এই কর্নার গুলো সাজাতে হবে, ঠিক আছে? উপরে সাদা, এখানে যে কালার আছে সেই কালার, এখানে যে কালার আছে সেই কালার। এখন আমাকে দেখতে হবে এই আমি যে কর্নারটা নেবো সেই কর্নারের গুটিটা আমার কোথায় আছে, ঠিক আছে? যদি আমি এই কর্নারটা এখন মনে করেন সেট করব, তাহলে এখানে আমার লাগবে সাদা, নীল, লাল। তাহলে সাদা, নীল, লাল কোথায় আছে আমরা দেখি, খুঁজি। সাদা, নীল, লাল, এই যে সাদা, নীল, লাল, এই দেখুন, এই লাল, নীল, সাদা। তাহলে আমার আসবে হচ্ছে এই কর্নার, লাল, নীল, সাদা। লালটা নিচে আছে,
আর এটা এই পাশে নীল, তাহলে আমার নীলটা এই পাশে ডান পাশে আছে যেহেতু এটা আমি সরাবো বাম পাশে। ঠিক আছে, এরকম বাম পাশে সরাই দিয়ে একটা নিচে নিয়ে আসে এইভাবে দিয়ে দিলাম। দেখেন এইখানে লাল আর এইখানে নীল। ঠিক আছে, এই কর্নারটা কিন্তু আমার মিলে গেছে। এইভাবে প্রত্যেকটা কর্নার মিলাইতে হবে। এই কর্নার দেখেন আমার কিন্তু এই কর্নারে এই গুটিটাই আছে, এটা এইখানে আসবে শুধু। এখানে যেহেতু আমার এই কালার মিলে গেছে এটা আমি বাম দিকে সরাবো, আর যদি এই পাশে মিলে তাহলে আমি ডান দিকে সরাবো। ঠিক আছে, এখন এটা এই পাশে মিল আছে তাই আমি বাম পাশে সরাচ্ছি। সরাই এরকম প্যাচ দিয়ে এরকম দিয়ে দিলাম। ঠিক আছে, এই দেখেন এটা মিলে গেছে। হ্যাঁ, এখন আমার এই কর্নারটা ধরেন মিলাবো। এই কর্নারের গুটিটা আমার কোথায় আছে খুঁজতে হবে। কমলা আর হচ্ছে সবুজ, এই যে কমলা সবুজ আর উপর তো সাদা, এটা আমি এই পাশে নিয়ে আসলাম। এটা আমার দেখেন কোনোটাই মিল নাই। ঠিক আছে, মিল নাই, এই পাশেরটা এই পাশে নাই, এই পাশেরটা পাশে নাই, আর নিচে আছে সাদা। তাহলে আমি এই গুটিটা দুই পাশ ওই দিক সরাই দিলাম পিছন দিয়ে, এক পাশ সরাই দিলাম এরকম দিয়ে এরকম নিয়ে আসলাম। এই গুটিটা আমার সাদাটা কিন্তু সামনে থাকতে হবে, এই পাশে সামনে থাকতে হবে, নাহলে কিন্তু উপরে উঠানো যাবে না কখনোই। এখন দেখেন এই পাশ মিলে গেছে, তাহলে আমার ডান পাশ মিলে গেছে, বাম পাশে সরাবো। সরাই দিলাম, নিচে নিয়ে আসলাম, আবার সরাই দিয়ে উপরে দিলাম, মিলে গেছে। ঠিক আছে, এখন একটা বাকি আছে, এই কর্নারটা মিলাইতে হলে আমাকে সবুজ এই একটা গুটি কর্নার বাকি আছে, এই যে সেই গুটিটা এখানে নিয়ে আসলাম। এই দেখেন এই পাশ বাম পাশে, এবার কিন্তু বাম পাশে মিলছে, এত সময় ডান পাশে মিলছিল, এখন বাম পাশে। আর গুটিটা সামনেই আছে, তাহলে আমার সরাল লাগতেছে না, আমি শুধু এটা এই দিকে সরাই দিলাম। মানে আমি বলছি যে এই বাম পাশে যে গুটিটা মিল থাকবে, আর নিচের পাশ এই পাশে আছে, তো এটা ডান দিকে সরাইতে হবে। এরকম সরাই দিয়ে দিলাম, মিলে গেছে একদম। দেখেন, তাহলে আমার এক লাইন আপ মানে উপরের লাইন কমপ্লিট। এখন আমাকে মিলাইতে হবে মাঝের লাইন। মাঝের লাইনটা মেলানোর জন্য আমাদের খুঁজতে হবে যে কোনো একটা গুটি, যেটা মনে করেন আমি যদি এইটা মিলাই, তাহলে এই পাশে অবশ্যই থাকতে হবে সবুজ, এই পাশে কমলা। ঠিক আছে, তাহলে সবুজ কমলা মিলাইতে হলে যে গুটিটা আছে আমার সবুজ কমলা, এই যে সবুজ কমলা, এটা আমি উপরে এই পাশে যেটা থাকবে যে কালার, এই কালার নিয়ে আসবো। প্রথমে নিয়ে আসলাম। এখন এটা কিন্তু একটু খেয়াল করবেন। ঠিক আছে, এটা উপরে পাশ তো, আর এটা হচ্ছে আমার সামনের পাশ। এখন আমার যে এটা সামনের পাশ, এটা উপরে সাদা, আর এটা আমার সামনে। তাহলে সামনের পাশটা যেহেতু এরকমভাবে কালার অ্যাডজাস্ট করবো, তার বাম পাশে নিচে যেটা আছে এটা বাম পাশে যদি থাকে, তাহলে আমার ঘোরাতে হবে ডান পাশে নিচেরটা। এইরকম একটা ঘুরাই দিয়ে, এইরকম একটা ঘুরাই দিয়ে, আবার এইরকম একটা ঘুরাই দিয়ে, আবার এইরকম একটা ঘুরাই দিলাম। দেওয়ার পরে আমার গুটিটা কিন্তু চলে আসছে এইখানে। ঠিক আছে, এইখানে আমার গুটিটা চলে যাবে আবার, আর এই গুটিটা আবার উপরে দিলেই ওইটা কিন্তু মিলে যাবে। এই দেখেন, এটা যেহেতু এইভাবে ঘুরবে, তাহলে এই কালারটা মিল আছে, আমার বাম দিকে সরাতে হচ্ছে। এই দেখেন, সরাই দিয়ে এই যে দিয়ে দিলাম। এই দেখেন যে এটাও মিলে গেছে, এটা একবারে কিন্তু দুইটাই মিলে গেছে। দেখছেন, এইভাবে এই প্রত্যেকটা গুটি মিলাইতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমার লাল আর সবুজ লাগতেছে, এই যে লাল আর সবুজ মাঝে আছে। এই মাঝের গুটি একটা জিনিস মনে রাখবেন, মাঝের গুটি এইখানকার গুটি এইখানে এইরকম জায়গায় যাবে। ঠিক আছে, কিন্তু এই গুটি তো আর কর্নারে যাচ্ছে না বা মাঝেও যাচ্ছে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা মিল করে এই কালারটা আমার বাম পাশে আছে, বাম পাশে যেহেতু আছে, তাহলে আমার ডান পাশে সরাতে হবে। এই গুটিটা সরানোর ক্ষেত্রে এইভাবে দিয়ে এইভাবে দিলাম। দেওয়ার পরে আমার এই সাদাটা কর্নারের সাদাটা কিন্তু চলে গেছে এই পাশে। এটা যেহেতু এই পাশে মিল আছে, একই নিয়ম এইদিকে সরাই দিতে হবে, বাম দিকে সরাই দিলাম। এভাবে দিয়ে সাদাটা আবার জায়গায় নিয়ে দিলাম, দুইটা গুটি মিলে গেছে। এই দেখেন, দেখছেন, তাহলে আমার এই লাইন মিলে গেছে, এই লাইন মিলে গেছে। এখন বাকি আছে এই গুটিটা আর এই গুটিটা, দুইটা গুটি যেহেতু বাকি আছে, সেহেতু এই গুটিটা আমার এই সোজা নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখতে হবে কোন পাশে আছে, নিচের কালার বাম পাশে আছে, তাহলে এটা আমি ডান পাশে সরাই দিলাম। দিয়ে এইরকম দিয়ে
দিলাম, দেওয়ার পর আমার এইখানে সাদা গুটি, উপরের যে কর্নারের সাদা গুটিটা এই পাশে চলে আসছে। তাহলে এটা এই পাশে মিল আছে, এই পাশে দিলে কিন্তু ওইটা আবার উপরে চলে যাচ্ছে এবং ওর নিচের গুটিটাও মিলে যাচ্ছে। এই দেখেন, আর একটা গুটি বাকি আছে, এই গুটিটা। ঠিক আছে, এই গুটিটা যেহেতু বাকি আছে, সেই গুটিটা আমাকে খুঁজে বের করতে হবে। এই দেখেন সেই গুটিটা, দেখছেন? এই কালারটা যদি এইখানে দেই, আবার নিচের কালারটা এই পাশে আছে, তাহলে আমার কি অবশ্যই বাম পাশে সরা লাগতেছে। সরাই দিলাম, দিয়ে দিলাম। এবার কর্নারটা আমার সরে গেছে, এই যে। তাহলে এই পাশে যেহেতু মিল আছে, কর্নারটা আমার উপরে উঠাতে হবে। আমার সাদা কিন্তু সামনেই আছে, সামনেই থাকতে হবে। এইদিকে ডান দিকে সরাই দিয়ে দিলাম, কর্নার উপরে উঠে গেল। 2 লাইন কিন্তু একদম মিলে গেছে, দেখছেন? এইটুকু আপনার কোনো সূত্র ব্যবহার করা লাগবে না, আপনারা ট্রাই করেই পারবেন। এখন আমাকে তৈরি করতে হবে একটা প্লাস উপরে। কিসের প্লাস? হলুদের প্লাস। এই হলুদের প্লাস যখনই তৈরি করব, তখন সূত্র কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো এক পাশ এভাবে ধরবেন। ঠিক আছে, এভাবে মনে করেন আমি এই পাশে ধরলাম। হ্যাঁ, ধরিয়ে এই পাশ ধরলাম, ধরিয়ে আমি প্লাসের যে সূত্রটা আছে, সূত্রটা এই দেখেন, মনে করে রাখেন। উপরে সূত্রটা আছে এফ আর ইউ আর ড্যাশ ইউ ড্যাশ এফ ড্যাশ। এটা হচ্ছে প্লাসের সূত্র। প্লাস তৈরি করতেছি, মনে রাখেন সূত্রটা আমার কিন্তু মনে আছে, তাই আমি এফ মানে ফেস, সামনে। ঠিক আছে, আর মানে রাইট, ইউ মানে আপ, আপ দিলাম। আর ড্যাশ মানে আর উল্টো দিকে, ইউ ড্যাশ মানে আপ উল্টো দিকে, এফ ড্যাশ মানে ফেস উল্টো দিকে দিলাম। ঠিক আছে, দেওয়ার পরে আমার কিন্তু প্লাস তৈরি হয়নি। যত সময় না হয় তত সময় একই সূত্র ব্যবহার করতে হবে। ঠিক আছে, এফ আর ইউ আর ড্যাশ এফ ড্যাশ, এই দেখেন হয়ে গেছে। একটা মাইনাস, এরকম একটা মাইনাস যখনই হবে, এইভাবে ধরলে কিন্তু হবে না, আপনাকে এইভাবে ধরতে হবে উপরে। ঠিক আছে, উপরে এইভাবে ধরতে হবে। ধরে আপনি প্লাস যে সূত্রটা ওইটাই দেবেন। ঠিক আছে, ওটাই আপনি কীভাবে দেবেন? এই যে এফ আর ইউ আর ড্যাশ ইউ ড্যাশ এফ ড্যাশ, এই দেখেন প্লাস তৈরি হয়ে গেছে। এখন আমার মিল করতে হবে কি? এই যে দেখছেন মাঝে যে মিডিল, এখন কিন্তু মিডিলটা আমাকে মিলাতে হবে প্লাস তৈরি হবার পর। তাহলে এটা আমার মিল করতে হলে দেখেন আমার এক পাশ, এরপরে 2 পাশ মিলে গেছে অলরেডি। ঠিক আছে, 2 পাশ যেহেতু মিলে গেছে, সেহেতু আমাকে করতে হবে কি? এই যে এই পাশ মিলে গেছে, আর এই পাশ, এক পাশ রাখলাম আমার অপোজিট সাইডে মানে পিছন দিকে, আর এক পাশ আমার বামে। এইভাবে ধরবেন, ধরে এই দুটো তো মিলে গেছে, এটা মিলে গেছে, এটা মিলে গেছে। এখন আমার মিলাতে হবে এইটা আর সামনেরটা। ঠিক আছে, তাই আমি এটা পিছনে একটা আর একটা বাম পাশে দিলাম। দিয়ে আমার ওই মিডিলের যে সূত্রটা আছে ওইটা দিতে হবে। দেখেন মিডিলের সূত্রটা কি, লিখে রাখেন। আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ, আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ, এটা আমাকে দিতে হবে। ঠিক আছে, মনে রাখেন, আমার মনে আছে তাই আমি সরে রাখলাম। প্রথমে আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ, আর ইউ ড্যাশ আর ড্যাশ ইউ ড্যাশ দিলাম। এই দেখেন মিলে গেছে, প্রতিটা লাইন কিন্তু মিলে গেছে। হ্যাঁ, আপনাদের যদি একবার না মিলে 2 বার দেবেন, 2 বার না মিলে 3 বার দেবেন, সমস্যা নাই, যতবার ইচ্ছা ততবার দিতে পারেন। এখন আমাদের মিলাইতে হবে কর্নারের কিন্তু সূত্র আছে। যখন দেখবেন এই কি, আমার তো কর্নার মনে হচ্ছে মিলেই গেছে, মিলে গেছে কর্নার, আমার আর কিছু করা লাগতেছে না। ঠিক আছে, কিন্তু
যখন মিলবে না তখন কি করব, কর্নার মিলে গেছে কিভাবে দেখেন, আমার এই কর্নারে লাগবে একটা নীল লাল হলুদ, এই কর্নারটা আমার এই কর্নারেই আছে, জাস্ট গুটটা ঘোরাই দিলেই হয়ে যাচ্ছে। হলুদ, এই দেখেন হলুদ নীল লাল, হলুদ নীল লাল, এই কর্নারটা এই কর্নারে থাকবে। এখন এই কর্নারটা দেখি, এই কর্নার লাগবে সবুজ লাল হলুদ, এটা আমার সবুজ লাল হলুদ মিলে গেছে, সব কর্নার মিলে গেছে। কমলা সবুজ হলুদ, কমলা সবুজ হলুদ, এটা আমার মিলেই গেছে, আর এটা তো মিলেই আছে দেখাই যাচ্ছে। যদি আপনাদের না মিলতো, আমার মিলে গেছে এই কারণে আর সূত্র দেওয়া লাগতেছে না, সূত্র দিলে আবার ভালো যাবে, ঠিক আছে। না মিললে আপনারা অবশ্যই কর্নারের যে সূত্রটা আছে এটাই দেবেন, এল ড্যাশ ইউ আর ইউ ড্যাশ এল ইউ আর ড্যাশ ইউ ড্যাশ, ঠিক আছে। যখন কর্নারের সূত্রটা দেবেন, একটা কথা বলে রাখি, মনে করেন এই কর্নারটা আমার মিলে গেছে, এই কটা আমার মিল নাই, ঠিক আছে, এই তিনটা মিল নাই, এইটা শুধু মিল আছে। এইটা যখন মিল আছে তখন এইটা আপনি এই পাশে রাখবেন, মানে সামনে আর ডানের এই কর্নারে রাখবেন, দেখে এইভাবে আপনার ওই সূত্রটা এল এল ইউ এল এল ড্যাশ সরি, এই যে এল হচ্ছে এইদিকে আর এল ড্যাশ হচ্ছে এইদিকে, এরকম ভাবে দেবেন এল, ঠিক আছে, ইউ আর মানে যেভাবে আর কি সূত্রটা আছে ওইভাবে মুখস্থ করে দেবেন। হ্যাঁ, দেওয়ার পর দেখবেন যে কর্নার মিলে গেছে। যদি একবার না মিলে দুইবার দেবেন, যে কয়বার না মিলে দিয়েই যাবেন। যখন আপনাদের এরকম কর্নার মিলে যাবে তখন দেখেন রেডি, রেডি সূত্রটা কি, আর ড্যাশ ডি ড্যাশ আর ডি, এই সূত্রটা দেবেন। দেবেন কিভাবে সেটাও বলে দিই। এই কর্নারটা আমার যেহেতু মিলে গেছে, এই কর্নারে আমার দেওয়া লাগতেছে না, তাহলে যে কর্নারটা এরকম মিলে যাবে এই পাশে আসে মিলাতে হবে শুধু এই কর্নারটা মিলে এদিকে সরাই রাখবেন, ঠিক আছে। তাহলে এই কর্নারটা আমার যেহেতু মিলে গেছে, এই কর্নারটা আমি এইদিকে সরাই রাখলাম। এখন আমার এই কর্নারটা মিলাতে হবে, তাহলে আমার সূত্রটা দিতে হবে আর ড্যাশ ডি ড্যাশ আর ডি আর ড্যাশ ডি ড্যাশ আর ডি। এই দেখেন কর্নারটা মিলে গেছে। এই কর্নারটা মিলে গেছে কিভাবে, এই দেখেন লাইনটা মিলে গেছে। এই লাইনটা আর উপরের লাইনটা যখনই মিলে যাবে এই লাইনটা সরাই রাখবেন, ঠিক আছে। আবার এই কর্নারটা আবার মিলে যাবে, এটা মিলাতে হলে আর ড্যাশ ডি ড্যাশ আর ডি আর ড্যাশ ডি ড্যাশ আর ডি, এই কর্নারটা আমার মিলে গেছে, ঠিক আছে। মিলল কিভাবে, যখন দেখবেন এই লাইনটা উপরের লাইনটা এখানে দুইটা গুটি মিলে গেছে, তখন এই গুটটা মিলে এই লাইন তিনটা আমার মিলে যাচ্ছে, তাহলে এই গুটটা মিলে গেছে, এটা সরাই রাখবেন বাম দিকে। এখন এই গুটিটা আমার মিলাতে হবে, এই গুটিটা দেখেন এই লাইনে এরকম সাদা আর এই কালার আসলেই মানে সবুজ কালার আসলেই মিলে যাবে, আর উপরে হলুদ। তাহলে দেখেন এই যে আর ড্যাশ ডি ড্যাশ আর ডি, আর ড্যাশ ডি ড্যাশ আর ডি, এই দেখেন এই কর্নারটা মিলে গেছে। এই কর্নারটা যেহেতু এই তিন গুটি মিলে গেছে, এখানেও তিন গুটি মিলে গেছে। এখন শুধু এটা ঘুরাই দিলেই হয়ে যাচ্ছে। এই দেখেন আমার তো এক পাশে ঘুরে মিলে গেল, আপনাদের যদি এরকম থাকে যে এরকম থাক সমস্যা নাই, সেই কালারের সাথে মিলিয়ে দিবেন, হয়ে যাবে। তা বন্ধুরা, আশা করি অবশ্যই ভিডিও দেখে শিখবেন। যদি শেখেন বা উপকৃত হন তাহলে একটা রিকোয়েস্টটা কি অবশ্যই বুঝে গেছেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। তারপরেও কিন্তু বাকি আছে একটা জিনিস, সেটা হচ্ছে